হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আলোচনার বিষয় হচ্ছে কিভাবে নিজের নামে রিংটোন তৈরি করতে হয়। আহ, নিজের নামে যে রিংটোন তৈরি করা যায় এই ব্যাপারটা কিন্তু অনেকেই জানে না। তাহলে দেখে নিন কিভাবে নিজের নামে রিংটোন তৈরি করতে হয়। অর্থাৎ আপনার ফোনে যদি কেউ কল করে এই মিউজিকের সাথে কিন্তু আপনার নামটা বলতে থাকবে, ঠিক আছে? এই এই জিনিসটা যদি আপনি না পারেন তাহলে কিন্তু এখনই এটা শিখে নিতে পারেন, ঠিক আছে? এজন্য আপনাকে সরাসরি চলে যেতে হবে আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজারে। আমি চলে যাচ্ছি সরাসরি মিষ্টি একটা ব্রাউজারে, সেটি হচ্ছে ক্রোম ব্রাউজার, ঠিক আছে? এখানে গিয়ে আপনাকে সার্চ বক্সে সার্চ করতে হবে FDMR, এটা লিখে আপনাকে সার্চ করতে হবে, ঠিক আছে? এটা সার্চ করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন এখানে FDMR নেম রিংটোন মেকার হিন্দি সং বাংলা। হ্যাঁ, এই যে একটা ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটটার উপরে আপনি ক্লিক করবেন। আর যদি এই লিঙ্কে আপনার প্রবেশ করতে কোনো রকম অসুবিধা হয়, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি চাইলে সরাসরি ওখান থেকে প্রবেশ করে লিঙ্কে প্রবেশ করে রিংটোনটা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন, তৈরি করে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে? আমি এখানে প্রবেশ করছি। এই যে প্রথমে সার্চ করবেন, তারপর একটু নিচের দিকেই দেখবেন এই ওয়েবসাইটটা। তারপর এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনি যে কাজটি করবেন, একটু নিচের দিকে আসবেন। আরেকটা কথা না বললেই নয়, এই কাজটি করার জন্য কিন্তু অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকা লাগবে। ইন্টারনেট কানেকশন ছাড়া এটি হবে না। হ্যাঁ, তারপরে দেখেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তারপরে এখানে দেখেন এখানে সার্চ বার, এই যে এখানে এই সার্চ বারের উপর আপনি ক্লিক করে দিবেন। এখন কথা হচ্ছে আপনি যার নামের মানে রিংটোনটা তৈরি করতে চান তার নামটা কিন্তু এখানে অবশ্যই বসাতে হবে, নয়তো কিন্তু তার নামটা মানে রিংটোনে সেট হবে না, ঠিক আছে? আমি যেহেতু আপাতত এই নামটা দিতে চাচ্ছি তাই আমি এই নামটা দিয়ে দিলাম। আপনার যেই নাম ইচ্ছা বন্ধুরা আপনি ওই নামটাই কিন্তু এখানে বসিয়ে দিতে পারেন, ঠিক আছে? তারপর এখানে সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এই যে দেখেন ডাউনলোড হ্যালো মিস্টার সিয়াম, সামওয়ান ইজ কলিং ইউ প্লিজ পিক আপ। এটা কিন্তু বলবে আর রিংটোনটা বাজতে থাকবে, ঠিক আছে? এখানে কিন্তু অসংখ্য মিউজিকের সাথে আপনার নামটা থাকবে। আপনার যেইটা ইচ্ছা, যেই মিউজিকটা আপনার কাছে ভালো লাগে ওই মিউজিকটা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আই মিন রিংটোনটা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে? এখানে অসংখ্য মিউজিক রয়েছে, মানে রিংটোন রয়েছে, ঠিক আছে? আপনি এখানে তারপরে একটার উপরে ক্লিক করে দেবেন। আমি যেহেতু এইটা দেখাতে চাচ্ছি তাই আমি এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করার পর যে কাজটি আপনার করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন এখানে ডাউনলোড নামে একটা অপশন রয়েছে। এই ডাউনলোড অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই ডাউনলোড অপশনটার উপর আমি ক্লিক করে দিলাম। অ্যাড চলে আসছে, বন্ধুরা। এই যে দেখেন আমার মিউজিকটা কিন্তু প্লে হচ্ছে, ঠিক আছে? আপনারা একটু শুনুন হয়েছে কিনা। শুনেছেন বন্ধুরা, মিউজিকটা কিন্তু ডাউনলোড হয়, মানে তৈরি করা হয়ে গিয়েছে। আই মিন রিংটোনটা কিন্তু তৈরি করা হয়েছে। এইভাবে চাইলে আপনি অসংখ্য রিংটোন তৈরি করতে পারেন যে কোনো নামে। এখন কথা হচ্ছে এটা আমি তৈরি করলাম, কিন্তু এটা ডাউনলোড করব কিভাবে আমি ডাউনলোড করাটাও শিখিয়ে দিচ্ছি। তার আগে আপনি এখানে এটা পুরোটা শুনুন। আশা করি সব শুনেছেন, ঠিক আছে? তারপর এখানে এই যে এখানে 3 লাইন আইকন রয়েছে, মানে মেনু রয়েছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে ডাউনলোড নামে যে একটা অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ডাউনলোডের উপর ক্লিক করার পর আপনার এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন ডাউনলোড কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা এভাবেই কিন্তু আপনি যে কোনো নামে আপনার রিংটোনটা কিন্তু তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে মতামত জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য